Hey everyone, Assalamualaikum and welcome back to Yummy Cooking by Meherin. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন মিনি সমোসা। তাও কিভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন মাসের পর মাস, তাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া এটি তৈরি করা কিন্তু খুব ইজি আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। চলুন তাহলে কিভাবে এটি তৈরি করতে হয় শিখে নিয়ে আসি। আমি এখানে কিছু মুরগির বুকের মাংস নিয়েছি আর এই মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাংসগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এর জন্য আমি এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। তারপর আমি এর মধ্যে সবগুলো চিকেন দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই চিকেনগুলোকে কিন্তু অবশ্যই মিহি করে ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই চিকেনগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মিহি করে ব্লেন্ড করতে হবে। এবার আমি চিকেনগুলোকে একটি সাইডে রেখে দেব। সাইডে আমি সমোসার জন্য যে উপকরণগুলো নিব তা হচ্ছে, এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে মিহি করে কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আমি ধনেপাতা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ধনেপাতা নিয়ে নেবেন। আমি এখানে 1/4 কাপ ধনেপাতা নিয়েছি এবং এই ধনেপাতাগুলোকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। এরপর নিয়েছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা। আর সাথে নিয়েছি আমি 3টা কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি নিয়ে নিতে পারবেন। এবার এটিকে আমি একটি সাইডে রেখে দিয়ে ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নিব। এবার একটি বাটিতে আমি 1 কাপ ময়দা নিয়ে আরও সাথে 1/4 কাপ ময়দা নিয়েছি। যেটা আপনাদের কম বেশি নিয়েও নিতে পারেন। আর এখানে 1/4 কাপ ময়দা লেগেছিল, পরে দিয়ে আমি আবার 1/4 কাপ ময়দা মেখে নিয়েছিলাম। আর টোটাল ময়দা লেগেছে 1.5 কাপ ময়দা। তারপর আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ এবং 2 টেবিল স্পুন রেগুলার সয়াবিন তেল। বা সব কিছু আমি একটু হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন। আমার কাছে হাত দিয়ে সুবিধা হয়েছিল, তাই আমি হাত দিয়ে করে নিয়েছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আমি এখানে স্বাভাবিক তাপমাত্রা টাকায় পানি নিয়েছি এবং পানি দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। একসাথে কিন্তু বেশি পানি দিতে যাবে না, তাহলে কিন্তু ডো নরম হয়ে যাবে। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে এই ডোটি তৈরি করে নেবেন। আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডোটিকে চারপাশ দিয়ে এনে মাঝখানে একটু বটে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে চারিপাশ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিব। এতে করে কি হবে, এটি রেস্টে রেখে দিলে এর উপর যে শক্ত আবরণ পড়ে তা আর পড়বে না। খুব সফট হয়ে থাকবে চারিপাশ দিয়ে এবং উপর দিয়ে, ভেতরে তো অবশ্যই সফট থাকবে। এবার এটিকে রেস্টে রেখে দেব 10 থেকে 20 মিনিটের মতো। এবার অন্য সাইডে আমি চিকেনের কিমাগুলো তৈরি করে নিব। আমি একটি ফ্রাই প্যানে 3 টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে দিয়েছি আদা রসুন বাটা। এবার আমি আদা রসুন বাটাগুলোকে হালকা একটু চুলার উপরে লালচে কালার করে আনবো। আদা রসুন বাটাগুলো আমার হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি রয়েছে তা দিয়ে দিচ্ছি। আমার এখানে টোটাল 1 কাপ পেঁয়াজ হয়েছে। এবার পেঁয়াজ এবং আদা রসুন বাটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করতে করতে যখন দেখবেন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে, আমি তখন এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। এবার এই চিকেনগুলোকে আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। চিকেনগুলোকে নাড়তে নাড়তে দেখবেন এগুলো একটু ছাড়াছাড়ি হয়ে আসবে। যদি আপনারা নাড়াছাড়ি বন্ধ করে দেন তাহলে কিন্তু চিকেনগুলো দলা দলা হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো ছড়াছড়ি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি এবং সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এমনিতেও কিছুক্ষণ পর চিকেন থেকে পানি বের হবে, তারপরও আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এতে করে কি হবে, নিচে দিয়ে আর লেগে যাবে না। এরপর আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, 1/2 টিস্পুন গরম মশলার গুঁড়ো, 1/2 টিস্পুন লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাথে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন টমেটো সস। এবার সব কিছুকে আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে আবার একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখুন এতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এবার নাড়তে নাড়তে পানিগুলোকে কিন্তু চুলায় শুকিয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটুও পানি নেই। ঠিক ওই পর্যায়ে আমি এর উপরে কিছু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে আবার একটু মিক্স করে নিব।
মিক্স করা হয়ে গেলে এরপর আমি 1 মিনিট চুলার আঁচটিকে একেবারে লো করে চুলার উপর রেখে তারপর আমি ঠান্ডা করে নেব চুলা থেকে নামিয়ে। অন্য সাইডে কিন্তু আমার ডোটাই কিন্তু এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবার আমি আবার একটু হালকা মতে নিব, এতে করে কি হবে ডোটা আরও বেশি সফট হয়ে আসবে। আমি যে জায়গায় ডোটিকে মতে নিব সেই জায়গায় নিয়ে নিচ্ছি। 2 হাত দিয়ে একটু টেনে টেনে মতে নেবেন, এতে করে কি হবে ভেতর দিয়েও খুব ভালোভাবে সফট হতে পারবে। আমার কিন্তু খুব ভালোভাবে মতে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে আমি একটি লম্বাটে শেপ করে নিচ্ছি, এতে করে কি হয় কাটতে সুবিধা হবে। এবার একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে এই ডোগুলাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারবেন। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটি ডো তুলে চারিপাশটিকে এনে মাঝখানে একটু গোল করে দিচ্ছি, এতে করে কি হবে বেলার সময় রুটিগুলো খুব সুন্দরভাবে গোল করে হবে। ঠিক একই পর্যায়ে আমি অন্যান্যগুলোকেও করে নিচ্ছি। আর অন্যান্যগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি তার থেকে একটি ডো নিয়ে এর উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে ছোট করে একটি লুচি বেলে নিচ্ছি। আমার একটি লুচি বেলা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি আরেকটি ডো নিয়ে ঠিক একই রকমভাবে ছোট করে একটি লুচি তৈরি করে নেব। আমার দুটোটা রুটি বেলা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটির মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে চারিপাশ দিয়ে লাগিয়ে নেব। আবার অতিরিক্ত সামান্য দিতে যাবেন না, তাহলে কিন্তু রুটিটা আর উঠবে না। ঠিক একই রকমভাবে এর উপরে আমি আরেকটি লুচি দিয়ে দিব। আপনারা চাইলে 2টি কিংবা 3টে দিয়েও এরকমভাবে বেলে নিতে পারেন। আমি 2টো দিয়ে করেছি, আপনারা 3টে দিয়েও করতে পারবেন, তবে এর থেকে বেশি করতে যাবেন না। এবার আলতো হাতে আমি রুটিটিকে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় ছেঁকে নেব। আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটি খুব ভালোভাবে গরম হয়ে কেটে নেওয়া হয়ে গেলে আমি ঠিক কীরকমভাবে তৈরি করব তা একটু আমি দেখে নিচ্ছিলাম, কারণ গ্লু লাগাতে হবে তাই। এবার এর মধ্যে আমি সাইড দিয়ে একটু আটা লাগিয়ে নিচ্ছি। আটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমি যে পুট তৈরি করে রেখেছিলাম তা আমি এর মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দেবেন, যদি কম দেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আর উপর দিয়ে শীটটি আমি দিয়ে দিচ্ছি। একটু করতে কষ্ট হবে, বাট খেতে কিন্তু মজাই হবে, কারণ শীটটা যেহেতু ছোট আর পুট যেহেতু একটু বেশি করে দিতে হয়, তাই এটি মুখটি আটকাতে খুব কষ্ট হয়। একটু বেশি যদি হয়ে যায় তাহলে তার থেকে সামান্য পরিমাণে রেখে দিতে পারবেন। তারপর আমি এর উপর একদম সম্পূর্ণ শীটের উপরে আটা লাগিয়ে নিব। তারপর ঠিক যেরকমভাবে শেপ তৈরি করে নিয়েছিলাম ঠিক একই রকমভাবে অন্য শেপটিকেও তৈরি করে নিব। আসলে এটি অতটা এক্সপ্লেন করে বোঝানো সম্ভব নয়, স্ক্রিনে দেখে আপনারা যতটা সম্ভব বুঝে নিতে হবে। তারপর আমি কাছ থেকে একটু বুঝিয়ে দেওয়ার ট্রাই করেছি আমি যতটা সম্ভব পারি।
এবার সাইডে যে অংশটি থেকে যাবে তা আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দেব। আপনারা চাইলে এটিকেও সাইড দিয়ে লাগিয়ে নিতে পারেন, তবে দেখার সৌন্দর্যতে আমি এটিকে ফেলে দিয়েছি। তো আমার একটি মিনি সমোসা তৈরি হয়ে গেল। ঠিক একই প্রসেসে আমি অন্যটিকেও তৈরি করে নিচ্ছি। ঠিক এরকমভাবে আমি অন্যান্যগুলোকে তৈরি করে নিয়েছি। আমার কিন্তু এখন সব মিনি সমোসা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পালা সংরক্ষণের। যারা সংরক্ষণ করবেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আর কিন্তু তৈরি করে অবশ্যই 1 ঘন্টার জন্য ফ্রিজে একটু আলাদা আলাদা করে রেখে দিবেন, কিংবা ঠিক এরকমভাবে এরকম যে বাটিতে রয়েছে ঠিক এরকমভাবে ফ্রিজে রেখে দিতে পারবেন। 1 ঘন্টা পর আমি একটি পলি ব্যাগ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে পাইপিং ব্যাগও নিয়ে নিতে পারেন। তারপর এই পলি ব্যাগের মধ্যে আমি সবগুলো সমোসা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু বেশি দিন সংরক্ষণ করব না, তাই আমি আর 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখলাম না। তৈরি করার সাথে সাথে আমি একটি পলি ব্যাগে নিয়ে নিয়েছি। এবার এই পলি ব্যাগটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটিকে আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় 3 থেকে 4 মাসের মতো। আমি আপনাদেরকে 1 সপ্তাহ পর বের করে দেখিয়ে দিচ্ছি এই সমোসাগুলো কিভাবে তৈরি করতে হবে। মানে তেলে ভেজে নিতে হবে। এর জন্য আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি এবং এই তেলের মধ্যে আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়ানো থাকবে। সমোসার এক পাশ দিয়ে যখন সুন্দর একটি ব্রাউনিশ কালার চলে আসবে, আমি অপর পাশটিকেও উল্টিয়ে নিব। ঠিক এরকমভাবে 2 পাশ দিয়ে যখন সুন্দর একটি কালার চলে আসবে, আমি তখন তেলটিকে উঠিয়ে নেব এই সমোসাগুলোকে। সবগুলো সমোসা কিন্তু আমার তেল থেকে উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাস এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিকেন মিনি সমোসা। দেখলেনই তো এটি তৈরি করা কতটা ইজি, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমি আপনাদের একটি ভেঙে দেখিয়ে দিয়েছি যে ঠিক ভেতরে ঠিক কীরকম হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর কেমন হয়েছে তা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না আমার কমেন্ট বক্সে। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো আল্লাহ হাফেজ।